হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম সুপার ফর ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ এবং একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন সম্পর্কে। এবং আজকে আমাদের আলোচনা করার মেডিসিনের নাম AZ-500 অ্যান্টিবায়োটিক মেডিসিন। তো এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটা আপনারা কী কারণে খেতে পারেন বা কী সমস্যার জন্য খেতে পারেন, কী পরিমাণে খেতে হবে, খাওয়ার সঠিক নিয়ম, সাইড এফেক্ট, প্রাইস ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হবে। তবে ভিডিওর আগে একটি কথা বলে রাখি যে অ্যান্টিবায়োটিক আইটেমের মেডিসিনগুলো সাধারণত ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া খাওয়া কিন্তু টোটালি ঠিক না। ঠিক আছে, আমি শুধু আপনাদের সচেতনতা বৃদ্ধির জন্য এই ভিডিওটি করতেছি। আর ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আপনি আমার মেডিসিন সম্পর্কে অন্যান্য ভিডিওর আপডেটও পেয়ে যাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এই ভিডিওটির মূল অংশ শুরু করি। তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে এই মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিই। AZ-500 হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন এবং এই মেডিসিনটি আপনার প্রস্তুত করা হয়েছে অ্যাজিথ্রোমাইসিন মেডিসিন দিয়ে। AZ-500 এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে 500 মিলিগ্রাম সমপরিমাণ অ্যাজিথ্রোমাইসিন মেডিসিন। আর এই এইচজেডের মধ্যে কিন্তু আবার 250 মিলিগ্রামেরও ট্যাবলেট রয়েছে। তো আমি কিন্তু আজকে শুধু বয়স্ক ব্যক্তিদের জন্য দুইটি সমস্যা নিয়ে কথা বলবো, ঠিক আছে? কেননা অ্যান্টিবায়োটিক আইটেমের কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, অনেক রোগের জন্য খাওয়া যেতে পারে। তো তার মধ্যে থেকে আমি স্পেসিফিকভাবে শুধু দুইটি রোগ নিয়ে আলোচনা করব। এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুতকারক হচ্ছে যে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এবং এই AZ-500-এর প্রতিটি ট্যাবলেটের মূল্য রয়েছে 35 টাকা। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাবো যে এই AZ-500 অ্যান্টিবায়োটিক মেডিসিনটি আপনারা কোন দুটি সমস্যার জন্য খেতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে দুইটি সমস্যার মধ্যে একটি হচ্ছে জ্বর, আরেকটি হচ্ছে টনসিল বা শ্বাসতন্ত্রের সমস্যা। জ্বরের মধ্যে বিভিন্ন ধরনের জ্বর রয়েছে, যেমন অনেকের 102 ডিগ্রি বা তার বেশি পরিমাণ যদি জ্বর হয়, তাহলে সেক্ষেত্রে তাকে অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়ার প্রয়োজন হয় এবং ওই কারণে আপনারা এই AZ-500 মেডিসিনটি খাওয়াতে পারেন। দ্বিতীয়ত, যদি কারোর জ্বর ভিতরে থাকে, মানে ভিতরে জ্বর অনুভব হচ্ছে কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে না, তো সেই সকল জ্বরের কারণেও এই AZ-500 অ্যান্টিবায়োটিকটি খাওয়ানো যেতে পারে। তৃতীয়ত, অনেক সময় দেখা যায় যে প্যারাসিটামল জাতীয় মেডিসিন খাওয়ার পরও অনেকের জ্বর ঠিক হচ্ছে না। যেমন আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে যদি বলতে যাই, যেমন কারোর জ্বর উঠেছে, এখন সে নাপা বা নাপা এক্সটেন্ট বা H+ বা নাপা এক্সট্রা এই ধরনের মেডিসিনগুলো খেলো 3-4 বেলা, কিন্তু সে খাওয়ার পর দেখলো যে জ্বর চলে যায়, আবার কিছুক্ষণ পর সেই জ্বরটি ফিরে আসে। যদি এরকম 3-4 বেলা মেডিসিন খাওয়ার পরও যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে তাকে অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়ার প্রয়োজন এবং সেই ক্ষেত্রে সে AZ-500 এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটি খেতে পারবে। এমনকি টাইফয়েড জ্বরের জন্য কিন্তু অনেকে বা ডাক্তাররাও এই মেডিসিনটি সাজেস্ট করে থাকেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে দ্বিতীয় কোন সমস্যার জন্য আপনারা এই AZ-500 মেডিসিনটি খেতে পারেন। যদি কারো টনসিলের সমস্যা হয়, অথবা যদি টনসিলের কারণে গলা ফুলে যায়, গলা ব্যথা করে, অথবা যদি শ্বাসতন্ত্রে যদি কোনো ইনফেকশন হয়ে যায়, তাহলে এই সকল সমস্যার জন্য এই AZ-500 অ্যান্টিবায়োটিকটি খাওয়ানো যেতে পারে। এছাড়া শ্বাসতন্ত্রের মধ্যে বিভিন্ন ধরনের সংক্রমণের কারণে আপনার ব্রঙ্কাইটিস রোগ হতে পারে, নিউমোনিয়া রোগ হতে পারে, এমনকি আপনার কফ বা কাশির সমস্যাও যদি হয়, তাহলে এই সকল সমস্যার জন্য কিন্তু আপনারা এই AZ-500 অ্যান্টিবায়োটিকটি খাওয়া যেতে পারে। এবার তাহলে আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণটি জানিয়ে দিই। AZ-500 অ্যান্টিবায়োটিকটি হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য, অর্থাৎ যাদের বয়স 18-এর বেশি বা বয়স্ক ব্যক্তি, তারাই এই AZ-500 অ্যান্টিবায়োটিকটি খেতে পারবেন। এবং বিভিন্ন সমস্যার জন্য এই মেডিসিনটি বিভিন্ন পরিমাণে খেতে হয়। যেমন যদি কারো শ্বাসতন্ত্রের সমস্যা হয়, অর্থাৎ কফ, কাশি অথবা ব্রঙ্কাইটিস, অথবা যদি টনসিলের সমস্যা হয়ে থাকে, তাহলে তাকে প্রতিদিন একটি করে 3 দিনে 3টি ট্যাবলেট খেতে হবে। যদি কারো স্বাভাবিক জ্বর হয়,
তাহলে সেই ক্ষেত্রে তাকে প্রতিদিন একটি করে 5 দিনে 5টি ট্যাবলেট খেতে হবে। আর কারো টাইফয়েডের জ্বরের যদি হয়ে থাকে তাহলে তাকে প্রতিদিন একটি করে 14 দিনে 14টি ট্যাবলেট খেতে হবে। এই হলো এই AZ500 অ্যান্টিবায়োটিক খাওয়ার নিয়ম। তবে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে এই AZ500 অ্যান্টিবায়োটিকটি আপনারা খাবেন খাবারের 1 ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পর। এই 2 সময়ের মধ্যে যে কোনো একবার আপনারা খেতে পারবেন। এবং যদি আপনার জ্বর থাকে অ্যান্টিবায়োটিকের সাথে আপনাকে নাপা এক্সটেন্ট মেডিসিনটি খেতে হবে। যতক্ষণ আপনার জ্বর থাকবে ততক্ষণ আপনাকে নাপা এক্সটেন্ট চালিয়ে যেতে হবে। আর জ্বর বন্ধ হওয়ার সাথে সাথে নাপা এক্সটেন্ট বন্ধ রাখতে হবে। আর AZ500 এই ট্যাবলেটটি আপনাকে কিন্তু 5 দিনের কোর্সেই সম্পূর্ণ করতে হবে। ঠিক আছে? তো এই হচ্ছে নিয়ম। এবং সেই সাথে আপনারা প্যারাসিটামল অথবা AZ500 মেডিসিন যখন গ্রহণ করবেন তার আগে কিন্তু খালি পেটে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে নেবেন। কেননা AZ500-এর সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব হওয়া অথবা যদি পেটে গ্যাস জমা, পেট ব্যথা হওয়া, মাথা ব্যথা হওয়া, ডায়রিয়া। ঠিক আছে? এই সিমটমগুলো দেখা যায়। এছাড়া রেশের প্রবলেম একটু দেখা যায়, কিন্তু এগুলো খুবই কম। ওকে? তো এই সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আপনারা এই খাবারের পূর্বে গ্যাস্ট্রিক ওষুধ একটি খেয়ে নেবেন। আশা করি আর কোনো প্রবলেম ফেস করতে হবে না আপনাদের। আর সেই সাথে আরেকটি জিনিস জানিয়ে দিই, প্রেগনেন্সি অবস্থায় অথবা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ানো যাবে না। ঠিক আছে? তো এই মেডিসিনটি খাওয়ানোর পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবং সেই সাথে আরেকটি জিনিস জানিয়ে দিই, সেটি হচ্ছে এই মেডিসিনটির সাথে আপনারা কিন্তু অ্যান্টাসিড জাতীয় মেডিসিন গ্রহণ করবেন না, কেননা এতে করে এই অ্যাজিথ্রোমাইসিন মেডিসিনের কার্যকারিতা কিছুটা কমে যায়। ওকে? আর আপনাদের জ্বর যখন থাকবে তখন আপনাদের খাওয়ার রুচি হয়তো কমে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা সিবিট খেতে পারেন। ওকে? প্রতিদিন একটি করে সিবিট খাবেন বা 2 বেলা 2টি সিবিট খাবেন। আশা করি মুখের রুচি থাকবে এবং খাওয়ারও আপনাদের ইচ্ছে হবে। তো এই হলো আজকে আমার এই AZ500 অ্যান্টিবায়োটিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা। আর যদি আপনার থেকে এই ভিডিওটি প্রয়োজন হয় বা উপকার মনে হয় বা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে অন্যান্য ভিডিওর আপডেট পেতে চান মেডিসিন সম্পর্কে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ।